আসসালামু আলাইকুম এভরিওয়ান, সামরিনস মম ব্লগ চ্যানেলের নতুন আরেকটি ব্লগে সবাইকে জানাই স্বাগতম। আশা করছি কাছে দূরে দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার আজকের এই ব্লগটা দেখছেন তারা আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালবেলা এক কাপ দুধ চা আর সেই সাথে চাল ভাজা দিয়েই নাস্তাটা করে নিচ্ছি। এটা মূলত সামরিনের বাবার পছন্দের একটা খাবার, তবে ও দুধ চায়ের সাথে না, রং চায়ের সাথে হচ্ছে চাল ভাজাটা খায়। আমিও আজকে ট্রাই করে দেখলাম, আমার খুব একটা বেশি ভালো লাগে না, কিন্তু কেন জানি ইচ্ছা হলো যে আজকে চাল ভাজা আর হচ্ছে চা দিয়েই ব্রেকফাস্ট করি, তো সেটাই করছি। গতকালকে আবারও দুইটা মাছ নিয়ে এসেছি, যে কালারের মারা গিয়েছিল সেই কালার দেখে দুইটা নিয়ে এসেছি, কিন্তু আগের কালো কালারের মাছটা বেশি সুন্দর ছিল। আসলে প্রথম যে কোনো কিছুই ভালো হয়, যাই হোক সেটার জন্য আফসোস করে আর কোনো লাভ নেই। সবই আল্লাহর ইচ্ছা। আল্লাহ যেমন আমাদের হচ্ছে জন্ম দিয়েছে তেমনি মৃত্যুও দিয়েছে, তো সেটা নিয়ে আর আফসোস করে লাভ নেই। তবে আবার দুইটা নিয়ে এসেছি, এখন আল্লাহর কাছে এটাই প্রার্থনা করি এই দুইটা যেন আগের মতো মারা না যায়, এই দুইটা যেন আল্লাহর রহমতে জীবিত থাকে। এই মানি প্লান্টগুলো আসলে বেশি দিন রাখা সম্ভব হচ্ছে না। দেখা যাচ্ছে এক সপ্তাহ না, 2 সপ্তাহ পরে দেখা যাচ্ছে এগুলো মারা যেতে শুরু হচ্ছে। তো কোন মানি প্লান্টগুলো রাখলে দীর্ঘদিন জীবিত থাকবে, মারা যাবে না, আপুদের যদি জানা থাকে তাহলে প্লিজ কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে পারেন। আপনারা যদি জানান তাহলে আমি অনেক বেশি উপকৃত হব। তো যার কারণে আগে যেগুলো ছিল ওইগুলো ফেলে দিয়ে আবার নতুন করে এই তো কিছু মানি প্লান্ট এই গ্লাসের মধ্যে রাখলাম। আসলে ঘরের মধ্যে যদি প্রকৃতির ছোঁয়া থাকে তাহলে দেখতেও যেমন ভালো লাগে, তেমনি হচ্ছে মনটাও ভালো থাকে। আর এদিকে এই তো হচ্ছে আমি আমার আরও দুইটা বাচ্চার কাছে চলে এলাম। মূলত এখন আমার সকালটাই শুরু হয় আমার ওই 3টা ছোট ছোট বাচ্চা, অর্থাৎ ওই 3টা মাছ দিয়ে, আর হচ্ছে এদিকে এই চিঙ্কু চিঙ্কি, এই দুজনকে দিয়ে। তো যত ওরা বড় হচ্ছে, যখন নিয়ে এসেছিলাম 2 মাস মতো হয়েছে, 2 মাস আগে যখন নিয়ে এসেছিলাম তখন অনেক বেশি ছোট ছিল ওরা। এখন আলহামদুলিল্লাহ অনেকটাই বড় হয়েছে। তো প্রতিদিন এক একটা কাণ্ড কারখানা করে, দেখতে বেশ ভালোই লাগে। বর্তমান যুগটা এমন হয়ে গেছে যে দরিদ্র, মধ্যবিত্ত বা নিম্নবিত্ত যারা আছে তাদের কোনো মূল্যায়ন নেই। সহজে কেউ কোথাও তাদের মূল্যায়ন করতে চায় না। যাদের প্রচুর অর্থ সম্পদ আছে তাদের মূল্যায়নটাই বেশি হয়। ঠিক যেমনি গরিবদের বা দরিদ্রদের কোনো মূল্যায়ন নেই, আমাদের মতো ছোটোখাটো ইউটিউবার বলেন বা কন্টেন্ট ক্রিয়েটর বলেন, যারা আছে না কেন তাদেরও কেউ খুব বেশি একটা মূল্যায়ন করে না। সব সময় সবাই শুধু উপহাস করে, সবাই শুধু মানে হাসাহাসি করে, ঠাট্টা তামাশা করে আমাদের নিয়ে। আমি আমার নিজের পার্সোনাল অভিজ্ঞতা থেকে বলছি, আমি 1.5 বছর হলো ইউটিউবিং করছি। তো এর মধ্যে কত মানুষের হাসির পাত্র যে হয়েছি, কতজন যে কত রকমভাবে ঠাট্টা তামাশা করেছে। আর এটা তো গেল বাহিরের মানুষের কথা। আর যারা বড় কন্টেন্ট ক্রিয়েটর আছে, ইউটিউবাররা আছে, দেখা যাচ্ছে তারা আমাদের সহপাঠীই ছিল, অর্থাৎ তারাও আমাদের মতো নতুন ছিল, কিন্তু সেইখান থেকে আমাদের থেকে তারা একটু হলেও এগিয়ে গেছে বা এগিয়ে আছে, তো তারাও আমাদের মূল্যায়ন করতে চায় না। কেন জানি না এমন করে। তো এই বিষয়গুলো আর কি মাঝে মধ্যে অনেক বেশি খারাপ লাগে, তখন আর কি মনটাই ভেঙে যায়। তখন মনে হয় দূর, এত উপহাস, এত ঠাট্টা, এত তামাশার খোরাক না হয়ে এর থেকে বরং এই সমস্ত কিছু বন্ধ করে দেওয়াই ভালো। কিন্তু এখন এমন একটা পর্যায়ে চলে এসেছি এই ইউটিউবে, এখন না পারছি ছেড়ে দিতে, না পারছি প্রপারলি ধরে রাখতে। এখন চাইলেও কিন্তু ছেড়ে দিতে পারবো না, জানি না কবে সফলতা পাবো, কিন্তু তারপরেও এখন চাইলেও এটা ছেড়ে দিতে পারবো না।
তো গত শুক্রবার আমি একটা ট্রাইপড কিনেছিলাম, সেটা আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি, তো ভাবলাম আজকে শেয়ার করি। যেহেতু আমি আমার সব কিছুই আপনাদের সাথে শেয়ার করে থাকি, ভাবলাম এটা হচ্ছে আমার মতো আরও অনেক ইউটিউবার আপুদের কাজে আসতে পারে। তো এটা দেখানোর কিছু নেই আসলে, এটা সবাই এখন এটাকে চেনে বা অলরেডি আমার আগে ইউজ করে ফেলেছে, কিন্তু আমি এতদিন পর্যন্ত ছোট্ট একটা ফোনের স্ট্যান্ড দিয়েই হচ্ছে ইউটিউবিং করতাম, ভিডিও করতাম, কিন্তু আমি এখন দেখছি ওটাতে আর সম্ভব হচ্ছে না, ওটা নষ্ট হয়ে গেছে, যার কারণে আর কি আমি একবারে ভালো একটা ট্রাইপডই কিনে নিলাম। তো এটা অনেকটাই লম্বা করা যায়, যতটুকু পরিমাণ লম্বা করা যায় সেটা আমি আপনাদেরকে দেখিয়েই দিলাম। এরপরেই তো এভাবে ফোনটা এখানে সেট করতে হবে। যারা ডিএসএলআর দিয়ে হচ্ছে ভিডিও করেন তারাও হচ্ছে সেই অপশনও এখানে আছে, ক্যামেরাটা সেট করার অপশনও আছে। এরপর এই তো হচ্ছে এই হ্যান্ডেলটা ঘোরালে যতটুকু পরিমাণ আপনি উঁচু করতে চান এর মাথাটা ততটুকু পরিমাণ উঁচু করতে পারবেন, আবার উল্টা দিকে ঘোরালে হচ্ছে নিচু হয়ে যাবে। এরপর এই তো এটা হচ্ছে মুভ করবে, অর্থাৎ ডানে বামে সাইডে সব জায়গায় এটা দিয়ে ঘোরানো যাবে। তো এই হলো ট্রাইপডটা, আর এই ট্রাইপডের দাম নিয়েছে 1000 টাকা। তো এটা মানে যে জায়গায় যেমন নিতে পারে আর কি, আমাদের কাছে দাম চেয়েছিল ওরা 1200, তো সেখান থেকে হচ্ছে 1000 টাকা রাখছে। তো অনেকের কাছ থেকে হয়তো বা দেখা যাচ্ছে 200 বেশি বা কম রাখতে পারে, তো এটা এলাকা বোঝায় আর কি। তো যাই হোক, মোটামুটি রিজনেবল প্রাইসের মধ্যে ভালো ট্রাইপডটা, আপনারা চাইলে এটা নিতে পারেন। তারপরে তো এইদিকে আমি হচ্ছে দুপুরে রান্না বান্নার প্রিপারেশন নিচ্ছি। এ তো কিছু সবজি ফ্রিজে এনে রাখা হয়েছিল, এগুলাই আমি এখন গোছগাছ করে নিচ্ছি। আজকে রান্না করেছি পটল আলু আর ডিমের তরকারি, সেই সাথে এখানে করেছি ভেন্ডি ভাজি। সিম্পল রান্না, ফ্রিজে মাছ ছিল না তাই হচ্ছে ডিম দিয়ে পটলটা রান্না করলাম। এরই মাঝে আমার মেয়েটাও মাদ্রাসা থেকে চলে এসেছে, তো আজ দুদিন আবার গরমটা একটু বেশি পড়তে শুরু করেছে, তো যার জন্য ভাবলাম ওকে একটু লেবুর শরবত করে দিই, যেহেতু গরমের মধ্যে বাইরে থেকে এসেছে। তাছাড়া লেবুর শরবতটাও অনেক বেশি পছন্দ করে। আর লেবু শরবত দিলে হয় কি, শুধু পানিটা বেশি একটা খাওয়া যায় না, কিন্তু যদি একটু শরবত করে দেওয়া হয় তাহলে দেখা যাচ্ছে বেশি পরিমাণ পানি খাওয়া যায়। মানে আমার ক্ষেত্রে এটা হয়, আমি দেখেছি আমার মেয়ের ক্ষেত্রেও, যার কারণে ভাবলাম যে একটু লেবু শরবতই করে দিই। আর এই গরমে এটা বেশ উপকারী। জাস্ট একটু হচ্ছে লেবুর রস, পানি, সামান্য একটু লবণ আর সেই সাথে একটু চিনি দিয়ে শরবতটা বানিয়ে নিচ্ছি। তো এই তো মেয়েকে শরবতটা দিয়ে দিয়েছি, ও শরবতটা খাচ্ছে। আমি আর কোনো গ্লাসে শরবতটা নিচ্ছি না, আমি যে বাটিতে শরবত তৈরি করেছিলাম ওইখানে আমি আমার জন্য বেশি করে তৈরি করছি, কারণ আমারও অনেকটা পরিমাণ পিপাসা পেয়েছে।
আমি গিয়েছিলাম ওকে মাদ্রাসায় নিয়ে আসতে, তো বাইরে এত পরিমাণ গরম, আমি যখন বের হই আমার তখনই পানির পিপাসা পেয়েছে, কিন্তু সময় নেই দেখে ভাবলাম একসাথে ওকে এনে তারপরে খাবো। তো আমি এই তো এই বাটিতেই বসে গেছি, কারণ গ্লাসে আমার হবে না, বেশি পরিমাণ লাগবে। ওদিককার সমস্ত কাজবাজ শেষ করে এখন আমি গোসল করে নিচ্ছি। আমাদের কখনোই উচিত না যে আমার থেকে যারা ছোট বা নিচু পর্যায়ে আছে তাদেরকে নিয়ে উপহাস করা, কারণ মানুষ কিন্তু ছোট থেকেই বড় হয়। শুরু থেকে কিন্তু মানুষ এক ধাপে উপরে উঠে যেতে পারে না, এক লাফে কিন্তু মানুষ গাছের মাথায় উঠে যেতে পারে না, তাকে গাছের নিচ থেকেই শুরু করে আস্তে আস্তে তারপর উপরের দিকে উঠতে হয়। তো এই যে আমাদের মতো ছোটোখাটো ইউটিউবার যারা আছে তাদেরকে নিয়ে এই সমস্ত হাসি তামাশা এইগুলা করলে কিন্তু আমাদের মনোবল অনেকটাই ভেঙে যায়, এতটা বেশি পরিমাণ খারাপ লাগে যেটা বলার বাহিরে। তাই সবার কাছে অনুরোধ করছি, আন্তরিকভাবে অনুরোধ করছি, দয়া করে কেউ আমাদের মনোবলটা এভাবে ভেঙে দিবেন না। যদি উৎসাহ দিতে নাও পারেন তাও দয়া করে কেউ এভাবে আমাদেরকে নিরুৎসাহিত করবেন না। শুধু যে ইউটিউবিংয়ের ক্ষেত্রে এটা কিন্তু না, বাস্তব জীবনের প্রতিটি ক্ষেত্রে কিন্তু এটা চরম সত্য। তাই কেউ কখনো কাউকে নিয়ে এমনভাবে উপহাস করা উচিত নয়। গাছগুলোতে একটু পানি দিয়েছি বিকালবেলা, তারপরে তো সকালে যে জামা কাপড় মেলে দিয়ে গিয়েছিলাম ওইগুলো শুকিয়ে একদম কাঠ হয়ে গেছে, কিছু কিছু জামা কাপড় নিচেও পড়ে গেছে, ক্লিপ দিতে আসলে খেয়াল ছিল না, এখন ওগুলাই উঠিয়ে নিচ্ছি। আজকে অনেক কথাই বলে ফেললাম আপনাদের সাথে, যদি আমার কথার মধ্যে কোনো ভুল ত্রুটি থেকে থাকে বা আপনারা কষ্ট পেয়ে থাকেন তাহলে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ অনেক বেশি খারাপ লাগছিল। তো আপনাদের সাথে যেহেতু সব কিছুই শেয়ার করি ডেইলি লাইফের, তাই আমাদের খারাপ লাগাটাও আর কি আপনাদের সাথে তুলে ধরি। অনেক সময় দেখা যাচ্ছে এতে করে মনটাও হালকা হয়ে যায়। তো এতে যদি কেউ কষ্ট পেয়ে থাকেন তাহলে দয়া করে সবাই ক্ষমা করে দিবেন। আর আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আর আগামী ব্লগ দেখার জন্য সবাইকে অগ্রিম আমন্ত্রণ জানাচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।